ফিবুলা অ্যাডজাস্টমেন্টটা কিভাবে করি সেটা একটু বলে দিচ্ছি আপনাদের। টিবিয়া হচ্ছে মেন ওয়েট বিয়ারিং বোন, এই যে মেন ওয়েট বিয়ার করে সেটা হচ্ছে টিবিয়া। কারোর যদি ফিবুলা ফ্র্যাকচার হয় সে কিন্তু হেঁটেও আমাদের ক্লিনিকে আসে, কিন্তু টিবিয়া ফ্র্যাকচার হলে সে কিন্তু দাঁড়াতে পারবে না। অনেকে বলেন যে আমার পা ভেঙে গেছে কিন্তু হাঁটতে পারছে, সেটা হচ্ছে ফিবুলা ছোট বোনটা, আর বড় বোনটা হচ্ছে টিবিয়া। এর ফিবুলা অ্যাডজাস্টমেন্টটা কিভাবে করতে হয় আমাদের দেখাচ্ছি। এই ফিবুলাতে এটাকে হোল্ড করতে হবে, হোল্ড করে এটাকে এই রোটেট করলাম, রোটেট করে এই মোবিলাইজ করে এই বেরিয়ার, এবারে বেরিয়ার এই হোল্ড করে এই ট্রাস্ট। এবার এটা দুটো পায়ে করতে হয়, দুটো ফিবুলার অ্যাডজাস্টমেন্ট। The Cairo Rehab. Live a pain-free life.